মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বাঞ্চলে তীব্র শীতকালীন ঝড়ে বিপর্যস্ত হয়েছে বিমান চলাচল। তুষার ও বরফ ঝড়ের কারণে হাজার হাজার ফ্লাইট বাতিল ও বিলম্বিত হয়েছে। নিউ ইয়র্ক ও নিউ জার্সিতে জারি করা হয়েছে জরুরি অবস্থা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিউ ইয়র্কের বিভিন্ন এলাকায় 6 থেকে 10 ইঞ্চি পর্যন্ত তুষারপাত হয়েছে। নিউ ইয়র্ক সিটিতেও 4 ইঞ্চির বেশি বরফ জমেছে। ফ্লাইট অ্যাওয়ারের তথ্য অনুযায়ী শনিবার যুক্তরাষ্ট্রের 9,000-এর বেশি ফ্লাইট বাতিল ও বিলম্বিত হয়েছে, যার বড় প্রভাব পড়েছে নিউ ইয়র্কের প্রধান বিমানবন্দরগুলোতে।